হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে মূলা শাক পনির। তো এটা আমি কিভাবে তৈরি করি এটা দেখার জন্য আমার সঙ্গেই থাকুন, আর ভালো লাগলে নিশ্চয়ই লাইক, কমেন্ট এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো আমি প্রথমেই মূলা পাতাগুলো এভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তো আমি সবগুলো পাতা এভাবে টুকরো করে নিলাম। এবার এটাকে বয়েল করে নিব। তার জন্য কিন্তু কড়াইটা আমি বসিয়ে দিয়েছি জল দিয়ে, আর জলটা যখন গরম হয়ে গেছে তখন আমি কিন্তু এই টুকরো করা পাতাগুলো অ্যাড করে দিচ্ছি। এটাকে ফুটাবো আমি 2 থেকে 3 মিনিটের মতো। এই রেসিপিটি কিন্তু অসম্ভব টেস্টি হয়, বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন। ট্রাই না করলে বুঝতে পারবেন না এটা কতটুক মজার হয়। এবার দেখতেই পাচ্ছেন যে এটা ফুটতে শুরু করেছে এবং আমি এটা এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এটাকে পেস্ট করে নিতে হবে। তো আমি এটা পেস্ট করে নিয়েছি। এবার কড়াইটা আমি আবারও বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার আমি এখানে পনিরগুলো ভেজে নেব। হলুদ এবং নুন দিয়ে আগেই আমি মাখিয়ে রেখেছিলাম, আর আপনারা চাইলে পনির না ভেজেও রান্না করতে পারবেন। পালক পনির কিন্তু মোটামুটি আমরা সবাই খেয়েছি, তার জন্যই আমি এটা একটা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু আপনারা নিশ্চয়ই খাননি, তো একদিন বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন। আমি কড়াইটা বসিয়ে এর মধ্যে সয়াবিন তেল আর 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এবার ফোড়নে দিয়ে দিব গোটা জিরে। ফোড়নে আমি দিয়ে দিলাম গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ রসুন বাটা আর আদা বাটা। রসুন বাটা মাস্ট এখানে দিতেই হবে। এটাকে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি, তাতে করে সেন্টটা ভালো আসবে। এবার এতে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো আমি দিয়ে দিলাম লবণটা। আবারও একটু নাড়িয়ে এটাকে ফ্রাই করে নিচ্ছি। এবার এতে অ্যাড করে নেব কয়েকটা কাঁচা লঙ্কা। আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা নিশ্চয়ই ঝাল বুঝে দিবেন। এবার যে পেস্ট করে রেখেছিলাম আমি মূলা পাতাগুলো, সেই পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। 4 থেকে 5 মিনিটের মতো এটাকে ফ্রাই করে নেব। এটা রুটি বা ভাতের সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাতে করে কালারটাও ভালো আসবে আর খেতেও সুস্বাদু হবে। কারণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এত ঝাল নেই, অল্প কিছুটা ঝাল আছে, কিন্তু কালারের জন্য কিন্তু এটা বেশি ইউজ করা হয়। আমি হলুদ গুঁড়ো দেইনি, কারণ পনিরটার মধ্যে হলুদ গুঁড়ো ছিল। যখন আমি ভেজেছিলাম তখন এটা হলুদ গুঁড়ো দিয়েই ভেজেছিলাম, তার জন্য আর আমি আলাদা হলুদ গুঁড়ো দেইনি। এবার দিয়ে দিচ্ছি জিরে পাউডার 1 চামচ আর ধনিয়া পাউডার 1 চামচ। আবারও নাড়িয়ে নেব। তো এটা আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি পনিরগুলো। তো পনিরগুলো কিন্তু আমি আগেই ভেজে রেখেছিলাম। আর 2 মিনিট আমি এটা ফুটাবো, তারপরে এটা আমি নামিয়ে নেব। এতে গরম মশলা গুঁড়ো দেওয়ার দরকার নেই, যেহেতু আমরা এখানে রসুন দিয়েছি, তার জন্য এর ফ্লেভারটা কিন্তু অন্যরকম আসবে। তো মূলা শাক পনিরটি রান্না করবেন নিশ্চয়ই বাড়িতে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। আপনাদের কাছে যদি বাটার থাকে তাহলে বাটার দিতে পারেন। তো আমার রেসিপিটি একদম কমপ্লিট। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের সমস্ত বন্ধু এবং রিলেটিভসদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো আরও রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।